করছো পাল্টিটা গড়ছি আমার ঘরটা মুছতে হইব আরে ঘর পরে মুছিস আমি একটু কাপড় সুপড় ভিজামু কাপড় সুপড় করে ধুইয়া দেই তারপরে তো পাল্টি ফাঁকাই পড়া থাকবো তখন তুই ঘর সুন্দর করে মুছা দিবি আরে ভাবি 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 আমার সব কাজে পিছে ফেলায় রাখে আর আম্মা আমার শুধু কয় তুমি কোনো কাম করো না বাড়ির সব কাম বড় বউ আর ছোট বউ করে আর তুমি শুধু পায়ের উপরে পা তুলে বসে রাখো আজকে আর আমি সেই সুযোগ দিব না আমার কাছে যাকে বিচার দিব যে বড় বউ আমার বালতি নিয়ে গেছে গা আম্মা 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 দিছি হাটে হাড়িটা ভাঙিয়া দিছি মেজো বউ যাতে কাম কাইজে পিছাই থাকে এই জন্য ওর কাছ থেকে বালতিটা নিয়ে আইছি আমার তো কোনো কাপড় সুপুরেই নাই আমি তো হুদা হুদি বালতিটা নিয়ে আইছি কিন্তু এখন পানি দিয়ে কি করবো পাইছি এইটা দিয়ে আমি এখন পাও ধুমো সব সময় রেশারেশি করতেই থাকো ও আর ভালো চায় না ওর ভালো চায় না এটা কোনো কথা আমার সংসারের মধ্যে যদি এইরকম চলতেই থাকে তাহলে কি সংসারটা শান্তি মতো আমরা করতে পারবো কেউ পারবো না ঝগড়া লাগিয়েই থাকবো এমন কেন করো কত শুরু হয়ে গেছে ভাষণ দেওয়া মাইকেই না দিমো একটা মাইকেই না দে মনে কর জোরে জোরে সবাই রে শুনাই শুনাই বল আরে ওর রে যে হারাইতে চাই এটা তো আমাকে দুইজনের জন্যই ভালো বুঝোস না ও যদি হাইরা যায় তুই জিতবি আর আমি জিতবো আর নাইলে তো হাইরা যাবো গো আমরা বুঝোস না শোনো ভালো আর কেমনে হইলো আমার তো ভালোর দরকার নাই আমি চাই আমরা এই বাড়ির তিন তিন যাবো যেন সবাই মিলামিশে ভালোভাবে থাকতে পারি একজনের পিছনে একজনের সবসময় লাইগা থাকলে কি সংসার ভালো থাকে কও দেখো এমন করো না তুমি যদি এমন করো তাহলে কিন্তু আমি মেজো বউরে সব বইলা দিব দেখ এমন করিস না আমার ডর দেখাইস না আমি তোরে কথা দিলাম এই যে তোর আছুয়ে কথা দিতাছি আজকের পর থেকে আমি আর খারাপ কাজ করবো না ভালো হয়ে যাবো সত্যি কইতেছো তো আচ্ছা ঠিক আছে তাইলে আর আমি মেজো বউরে কিছুই কমু না ভালো হয়ে যদি যাও তাহলে তোমার জন্যই ভালো আমি গেলাম হ্যাঁ রে বলো সেরি আমি ভালো হম আর জীবনে কি কোনোদিন শুনছোস শয়তান মানুষ ভালো হয় আমি তো শয়তান ইবলিশ শয়তান আমি জীবনে ভালো হইতাম না আরে আমি মেজো বউয়ের রগে রগে ঢুইকা নাড়াচাড়া করবো তুই কিছুই করতে পারবি না কি ব্যাপার বোমা তুমি এখানে বসে আছো ঘর মোছরাই আম্মা আমি তো ঘর মুছতেই চাইছিলাম বালতিও ভরছিলাম ঠিক তখনই বড় বউ আইসা আমার হাত থেকে বালতিটা নিয়ে কইলো কি যে আমি আগে কাপড়গুলো ধুয়ে দিই তারপর তোরে বালতিটা দিমু তাই আম্মা আমি ঘর মোছাতে পিছিয়ে গেছি আমার কোনো দোষ নাই ওই যে কথাই আছে না যত দোষ নন্দ ঘোষ যত দোষ বড় বৌমা তুমি ধোয়া তুলসী পাতা তাই না আরে তুমি যে কত উসিলা দিতে পারো তুমি যে কত চালা কাজে ফাঁকি দিতে পারো সেটাকে আমি জানি না সেটা আমি ভালো করেই জানি আম্মা সবসময় শুধু আমার এই দোষারোপ করতে পারেন আর বড় বড় তো কিছুই কমার পারেন না সব দোষ আমার বুঝছি তো এই পারা বড় বড় কিছুই বলতে পারি না হ্যাঁ বড় বউ তো সব সময় কাজে কামে পরিপাটি হয়ে থাকে কখনো তো তার দোষ ধরতে পারি না যত ঝামেলার মূল হলো তুমি তোমারই তো সবসময় আমি দোষ খুঁজে পাই এই জন্যই তো তোমাকে বলি তুমি বুঝতে পারো না আম্মা আমার ভুল হয়ে গেছে আমি এখনই বড় বউয়ের কাছে যাইতেছি যে বালতির তোর কাপড়গুলো ফেলাই দিয়ে বালতিটা নিয়ে পড়তেছে হয়েছে হয়েছে আর ঘর মোছার দরকার নাই অন্য যে কাজগুলো আছে সেগুলো করো আম্মা ঠিক আছে কিন্তু অন্য কোন কাজ সেটাও কি আমি বলে দিব না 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 ঠিক আছে আমি দেখা দেখা সব কাম করতেছি হ্যাঁ হ্যাঁ যাও যা আমাকে উদ্ধার করো কি ব্যাপার দাঁড়ায় দাঁড়ায় কি ভাবতেছো তুমি আরে বইলো না বাড়িতে যা হইতাছে এই যে বড় বুবু বড় বুবু সব সময় মেজো বুবুর পিছনে লাগাই থাকে কিভাবে মেজো বুবুরে ফাঁদে ফেলানো যায় ওই চেষ্টাই থাকে আচ্ছা বড় বুবু এমন কেন করে কত আরে ভাবির মনে বংশগত দোষ আছে এই জন্য এই প্রবলেমগুলো বুঝতে পারছি যাই হোক তুমি বুঝতে পারো আর যাই কিছু করো আমি একটা কথা কই এই যে বড় ভাবি আর মেজো ভাবি দুনিয়ার দুই চালাক কিন্তু দুইজনে আমি চাই তুমি ছোট বউ সবার চেয়ে বেশি চালাক থাকো তাগো কাছে কোনো সময় কিন্তু হার মানা যাবে না কথাটা কিন্তু মনে রাখো
তুমি যে কি কও না শোনো ওই বাড়ির সালাক বউ যদি কেউ হয়ে থাকে সেটা আমি আমিও অনেকটা মানুষ আমি বড় বুবু আর মেজ বুবুর মাথার উপরে ডিম ভাইঙ্গা সেই ডিম ভাইজা আমি খাইতে পারি বুঝছো বাহ কি চমৎকার কথা কইছো তোমার কথা শুনে আমার মনটা জুড়াই গেল যাই হোক সব সময় এইভাবেই যেন এই সংসারটার মানে চালাক বউ হয়ে থাকো তুমি থাকমো চিন্তা কইরো না সবকিছু বুঝতাছি আগে আগা গোড়া কোন দিক দিয়ে যাইতাছে আমি কিন্তু এইবারে চালাক বউ হয়ে থাকি বুঝছো আচ্ছা ঠিক আছে চলো এবার বাড়ি যাই বই নামার এদিকে এদিকে বুবু তুমি আমার একটা চোখে আরে আয় এদিকে বস বুবু জানো আম্মা কইছে এই পাতিলটা যদি আমি তাড়াতাড়ি করে দিয়ে নিয়ে যাই তাহলে আম্মা আর আমার বকা দিব না আইসা বউ কইব না ভালো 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 কথা কইছ আম্মা শোন তুই কি আমার উপরে রাগ করছস বোন না বুবু রাগ করি নাই কিন্তু মাঝে মাঝে আমার অনেক রাগ উঠে তোমার কারণে আমি সব কাজে পিছিয়ে যাই আর আম্মা আমার ইচ্ছা মতো বকে ভালো বউ রাগ করিস না শোন আমি ভালো হয়ে গেছি মেলা ভালো হয়ে গেছি আর শয়তান তালি করবো না তোর লাগে তুই আমার মাফ করে দে আচ্ছা ঠিক আছে মাফ করে দিছি আমি বাড়িতে চলো আরে বয় বাড়িতে তো যাবই শোন তার আগে একটা কথা কই যেহেতু তোর আর আমার মধ্যে ভালো মিল হয়েছে এইবার খুব সুন্দর একটা গান শোনা তুই তো অনেক ভালো গান গাইতে পারস আর তোর গান আমি অনেক খুব পছন্দ করি তাই কইতেছে কি একটা ভালো গান শোনা তো বুবু গাইতে শোনাবো এখন আমার মেলা কাম আমি আগে বাড়িতে যাই আমার হাতের কাজগুলো শেষ করি পরে গাইতে বইবে শোনাম তুই হলো আমার পর মনে করস বুঝতে পারছি থাক শোনাম লাগবে না না বাবু তোমার আমি পর মনে করবো কিসের জন্য আসলে জানো বাবু আমার কোনো বই নাই তুমি যদি আমার সামনে বইয়ে কান্দো আমি নিজেরা দূরে রাখতে পারবো না আচ্ছা ঠিক আছে তুমি যখন এত করে কইতাছো আমি তোমার একটা গান শোনাই শোনা শোনা লক্ষ্মী আমি তো একটা ওই যে হিন্দু গান পারি ওইটাই কই সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায় বৃন্দাবনের বংশীধারে ঠাকুর কানাই একলা রাধে জল ভরিতে যমুনাতে যায় পিছনে থেকে কৃষ্ণ তখন আরে আরে চায় শোন তুই খুব সুন্দর গান গাইতাছস ফাটাফাটি তুই এইখানে বইয়ে গান গা আমি একটু আইতাছি এক নম্বর কাম করবো আইতাছি হ্যাঁ পয় আসুন গান কিন্তু থামাবি না গাইতে থাক আমি দূর থেকে শুনবো তোর গান আচ্ছা গা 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 ডানে পায়ে ধংসিল রাধের বাম পায়ে ধরিল মরলাম মরলাম বলে রাধে জমিনে পড়িল মরবে না রাধে মন্ত্র ভালো জানি দুই একখানা ঝাড়া দিয়া বিষ করিব পানি এমন অঙ্গের বিষ যে ঝাড়িতে পারে সোনারে দোবন খানি দান করিব দেখছেন মধুর সুরে গান গাইতেছে বুঝছেনা এই জন্যই তো বলি হ্যাঁ পুকুর ঘাটে এত সময় আমার বৌমা কি করে এইখানে এসে যে সারে গামা পাতা নিছে শুট করছে তা তার আমি জানি না আম্মা আমার ভুল হয়ে গেছে ক্ষমা করে দেন ও তুমি জনম ভরে ভুল করবা আর আমি খালি ক্ষমাই করে যাবো তাই না ফাইজলামি করার জায়গা পাও না প্রত্যেকটা কাজে দেখি খালি অজুহাত দেখাও এই এত খারাপ কিসের জন্য তুমি আস দোষ দাও বড় বৌমা বড় বৌমা কত লক্ষ্মী সে আমাকে ডাক পাইলে না আসল রহস্য দেখাই দিল যে তুমি কি করো এই তো আম্মা এতদিন পরে আপনি খাঁটি হীরা চিনলেন শুনেন আমি এইবারের বড় বউ আমার একটা দায়িত্ব আছে না এই জন্য আমি আপনাকে দেখাই দিয়ে গেলাম আপনি হলো আপনার মেয়ে তো বলে কি করবেন এটা আপনার ব্যাপার আমি গেলাম ভাবি ও ভাবি ভাবি এই ভাবি একা শুনো চল কাজ আমি শিক্ষা দিতেছি ইস আমার বুদ্ধির তারিফ আমার নিজেরই করতে মন চায় কিরকম করে মেয়ে জবর নামে একটা প্যাঁচ লাগিয়ে দিয়েছি এই প্যাঁচ জিন্দিগি তো খুলবে না আমার মন থেকে মেজবো আজকে চির দিনের মতন বিদায় কি আইসা করবো তাই না বুঝছি তুমি আবার মেজু বুবুর নামে চক্রান্ত করছো আর আমার কাছে কইছো যাতে আমার বকা দেয় তাই না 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 সি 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 এমন কথা কইতেই পারি না আমি তোরে শুয়ে কইতাছি তুমি আবার শুয়ো না পরে আমার কি না কি হয়ে যায় তোমার আমি খুব ভালো করে চিনি তুমি আবার একটা প্যাঁচ পাকাইছো এইবার আমি তোমার আর ছাড়তাছি না আগের বার কিছুই বলি নাই এইবার সব কিছু আমি আম্মারে বলে দিই আরে না না কিছু কইস না আসলা আমি যখন কোনো কথাবার্তা কই তখন তুই কেমনে জানতে পারস তোর মধ্যে কি কোনো মেশিনের কোনো সিস্টেম চালু করা আছে যে তুই একা গায়ে হাজির আছ আমার সামনে
বুঝতে হবে সালাকি সালাকি তোমার সে আমি বড় সালাক তুমি কি নিজের খুব সালাক মনে করো তোমার সালাকিটা আজকে আম্মার কাছে ফাঁস হয়ে যাবো চলো আরে না চলো আসো করি নেই তো শোন আম্মা আমার কোনো দোষ নেই আর তুমি রুবে আসো দেখ তোর মেয়ে তো ভাবি কর্মকাণ্ড দেখ কে কেন মা কি হইছে কি হয় নাই বোমা সেইটা বলো যে কাজেই দিতেছে সে কাজে যায় সে মানে খালি অজুহাত আর অজুহাত আর সেই কাজটা আর হইতেছে না কাজই করতে চায় না সংসারে আম্মা শুনেন আমি বুঝতে পারছি তো আপনার কেরা কান ভাঙাইছে এই যে বড় বুবু সে সব চুপ একদম চুপ সে সব কিছু আপনার কাছে গিয়া বলছে মেজো বুবুর নামে তাই না মেজো বুবু অমক তমক ঠিকমতো কাজ করে না কাজ করতে গিয়া গান গায় মানে পেজ বাজাইছে না বাজাইছে আর তার কাজ দিয়ে এইটা পেজ বাজানো সে সব সময় আপনার কাছে ভালো থাকবো আর মেজো বুবুরে বানাবো খারাপ এইটা তুমি কি কথা বলতেছো বোমা আসলে তো এই কথাগুলো তো আমি ভাইবে দেখি নাই আর যখন যে কোনো ঘটনা ঘটে বড় বোমাই তো আমার কাছে বলে আর আমি যাই সেইটাই দেখি তাহলে এগুলো কি সব বড় বোমার চক্রান্ত হ্যাঁ বিষয়টা কাকতালিয়ে মনে হয় না মা বিষয়টা আমি এবার বুঝা ভালাইছি এই বড় ভাবি আর মেজো ভাবির ভিতরে সারাক্ষণ যে একটা দ্বন্দ্ব লাগা রায় কারণ এটা সম্পূর্ণ দায়ভার হইছে বড় ভাবি একদম ঠিক কথা কইছো আর বড় ভাবি এইগুলো তুমি কইরা কি পাও কতটু হ্যাঁ কিছুই পাই না আসলে আমার ভুল হইছে আমি আমার ভুল বুঝতে পারছি আমারে তোমরা মাফ করে দাও হ্যাঁ এখন মাফ চাইবা আবার কিছুক্ষণ পরে আবার সেই সিস্টেম শুরু হয়ে যাবে তোমার শোনো তুমি আমার বউয়ের সাথে পারো না কিন্তু মেজো ভাবির সাথে ঠিকই পারো কারণ আমার বউ হলো নাম্বার ওয়ান চালাক বউ এইবারে এইটা ঠিক কথা কইছো তোমার বউ হলো এইবারেতে নাম্বার ওয়ান বউ এই জন্য কইতেছি কি আমার ভুল হইয়া গেছে আমার ক্ষমা করে দাও হ্যাঁ বুঝতে পারছি খালি ভুল করবা ক্ষমা চাইবা তুমি যে বাড়ির বড় বউ তোমার কি একটা সম্মান আছে বলো তো হ্যাঁ নিজের সম্মান না নিজে বজায় রাখার চেষ্টা করো আর কিছু কইতে চাই না মা তুমি কিছু কইলে কও শোনো বৌমা বাড়ির যে বড় তার দায়িত্ব থাকে অনেক তুমি যদি এরকম করো তাহলে তোমার দেখা দেখে ছোটরা কি শিখবে বলো তো আমি চাই না এরপর থেকে তুমিও এরকম কিছু করো আর যদি এরকম কোনো কিছু বৌমার নামে বলো না আমি বুঝবো এর জন্য দায়ী তুমি তাই তো আমার একটাই কথা আর আমি তো আছি সব প্রমাণ ধরে দেওয়ার জন্য তাই না আম্মা হ্যাঁ গোয়েন্দাগিরি শুরু হয়ে গেছে চলো যাই যাও মেজো বৌমা তুমি তোমার ঘরে যাও আচ্ছা তুমিও যাও তোমার বউ হইছে নাম্বার ওয়ান এই বাড়িতে আর আমি হইলাম নাম্বার ওয়ান শয়তান